তো বন্ধুরা এই যে 3টে রিপোর্ট নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা প্লিজ ভিডিওটি ফুল দেখবে, কোনো স্কিপ করবে না, তাহলে কিন্তু মিস করে যাবে যে আমি কি ধরনের কথা বলছি। এটা পুরো রিয়েল যে আমি পুরোটাই সত্যি কথা বলবো, আর প্রমাণ সহ তোমাদের দেখিয়ে দেবো যে অন্য মানে অন্য ভিডিওর যেমন জানি না এক একজন এক এক রকম বলে, তো আমার কোনো ভিডিওর সঙ্গে মিল হয়নি, তো তোমাদের সেটাই দেখাবো। তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পরে, বেবি হওয়ার অনেক দিন পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু কথা, কিছু ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করতে। তো তো যেহেতু আমার রিসেন্ট 1 মাসের ছেলে বাচ্চা হয়েছে, তো তোমাদেরকে সেই ব্যাপারে কিছু সঙ্গে শেয়ার করতে, যে বেবি বয় কীরকম হার্টবিট আসলে বেবি বয় হয়, কেমন হার্টবিট আসলে বেবি গার্ল হয়। তো আমার তো বেবি বয় হয়েছে, তো আমারটাই আমি শেয়ার করছি যে আর বেবি গার্ল হোক আর বেবি বয় হোক, সুস্থ সবল বাচ্চাটাই সবাই কামনা করি, যে সবার সুস্থ স্বাভাবিক বাচ্চা পৃথিবীতে আসুক, এটাই আমরা ভগবানের কাছে কামনা করি। যার প্রথমে মেয়ে থাকে তারও জানার আগ্রহ থাকে যে কত কি হার্টবিট আসলে যে ছেলে হতে পারে। তো হার্টবিট কোনো ম্যাটার করে না। তো আমি অনেক ভিডিওতে দেখেছি যে 130 নিচে যাদের মানে অনেক প্রচুর ভিডিওতে দেখেছি যে 130 নিচে যাদের হার্টবিট থাকে তাদের ছেলে হয়, আর যাদের 130 উপরে থাকে তাদের মেয়ে হয়। তো মেয়ে হয় যেহেতু মানে প্রথম প্রেগনেন্সি, প্রথম একটা আনন্দ, যে দেখি তো সবার কেমন কি হচ্ছে। তো আমারও খুবই ইন্টারেস্ট ছিল, তো আমার জানার খুব আগ্রহ ছিল। আমি প্রচুর ভিডিও দেখতাম আর ভাবতাম যে মানে এক একটা দেখতে এক একজনের দেখতাম যে এই করতে প্রচুর ভিডিও দেখতাম। তো তো বন্ধুরা, কারোর ভিডিওতে দেখে বা নিজের সেটা করাটা উচিত না যে এর হয়েছে বলে আমারও এটাই হবে, সেটা কোনো কথা না। যার সিমটাম তার মানে হার্টবিটে কোনো ম্যাটারই করে না, আমি নিজেরটা দেখেছি বলেই বুঝতে পেরেছি যে হার্টবিট এখানে কোনো কিছুই বিষয় না, এখানে শুধু তো বন্ধুরা প্রথম রিপোর্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথম রিপোর্টটি হচ্ছে এই যে এইগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, মেন টপিকে চলে আসলাম। তো মেন হচ্ছে যে 8 উইকস মানে 8 সপ্তাহে করেছিলাম। তো FHR, তো হার্টবিটসটা আমার কত হয়েছিল প্রথম দেখো 160 BTS পার মিনিট। তো এটাও আমার মেলেনি, কারণ সবাই বলছিল যে 130 নিচে হলে ছেলে হয়, 130 উপরে হলে মেয়ে হয়। তো দেখো এটাও মেলেনি, তো তোমাদের লাইভ প্রুফ দেখালাম, তো দেখতেই পাচ্ছ। তো দ্বিতীয়টা আবার শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দ্বিতীয় রিপোর্টটি হলো অ্যানুমানিক স্ক্যান। তো দেখো 21 সপ্তাহে 6 দিনে করেছিলাম এটা। তো এখানে দেখো 153 BTS পার মিনিটে, এটারও মেলেনি, কারণ 150-র উপরেই আছে। তো দেখতেই পাচ্ছ লাইভ প্রুফ, এটাও দ্বিতীয়টাও মেলেনি। তো বন্ধুরা কোনো গুজবে কান দেবে না বা কেউর কথায় কান দেবে না, সবার হার্টবিট বা সিমটম এক হয় না, এক একজনের এক এক রকম। তো এটা মনের মধ্যে না রেখে সুস্থ স্বাভাবিক চলাফেরা করো, সুস্থ স্বাভাবিকভাবে হোক, সেটাই ভগবানের কাছে প্রার্থনা করবে সবসময়, আশা করি অনেক ভালো হবে। তো তৃতীয়টা দেখো
তো বন্ধুরা, যেহেতু আমার এত হার্টবিট হচ্ছিল, এই জন্য নিজের তো ধরেই নিয়েছিলাম যে আমার যেহেতু হার্টবিট এত, মেয়ে হতে পারে। সবাই প্রচুর পরিমাণে ভিডিওতে এরকমই টাইপের মানে দেখাচ্ছিল। তো অন্য আরেকটা লাস্ট ফিনিশিং, এটা আমি করেছিলাম 32 সপ্তাহে 2 দিনে। তো 32 সপ্তাহে লাস্ট এটা আমি করেছিলাম। দেখতে পাচ্ছ যে এখানে 32 সপ্তাহ 2 দিন। তো এটা দেখো কত হার্টবিট হয়েছিল। এ দেখো 150/bts। তো দেখতে পাচ্ছ এটাও আমার 150-র মধ্যে আছে। তো কোনোটাই মেলেনি। তো দেখতেই পাচ্ছ, এসব গুজবে কান দেবে না, আর মনের মধ্যে কোনো উল্টোপাল্টা চিন্তা ধারণা আনবেই না। তো আমি অনেক ভিডিও দেখে ভেবেছিলাম যে আমার মেয়ে হবে, তো কোনোটাই মেলেনি, কোনো কিছুতেই মেলেনি। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। তো আমার যে হার্টবিটটা হয়েছে সেটা তোমাদের সঙ্গে মিলতেই হবে, সেটা কোনো কথা নেই। এটা আমার হয়েছে তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, জাস্ট এটাই। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই অবধি, টাটা, বাই বাই।